হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমরা আছি এখন পালোলেম বিচে। কাল বিকেল 5:30টার সময় আমরা পালোলেম বিচে আমাদের যে হোটেল অলরেডি আগে থেকে বুকিং করা ছিল সেখানে পৌঁছে গেছি। মানে পালোলেম বিচে যে হোটেলটা আমাদের বুক করা ছিল সেটার নাম হচ্ছে রোকোকো পেলটন। সেখানে আমরা কাল বিকেল 5:30টায় পৌঁছে যাই। আর আজকে সকাল মানে আজকে আমাদের সাউথ গোয়াতে মানে টোটাল গোয়া ট্যুরে আজকে আমাদের 6 নম্বর দিন। আজকের এই দিনটা আমরা পুরোটা রেখেছি হচ্ছে দুধসাগর ওয়াটারফল ট্রিপের জন্য, কারণ যাওয়া আসা প্লাস ওখানে থাকাতে সকাল থেকে বিকেল অবধি মানে আমাদের ফিরতে প্রায় সন্ধে হয়ে যাবে। আজকে আর অন্য কোনো কিছু ঘোরাঘুরি অ্যাক্টিভিটি কিছু করা সম্ভব নয়, তাই জন্য আজকের ফুল ডেটা আমরা রেখেছি দুধসাগর ওয়াটারফল ট্রিপের জন্য। তাহলে এখন বাজে সকাল 8:30 আর এখন আমরা ওই দুধসাগরের জন্য রওনা দিচ্ছি। স্কুটিটা আজকে সকালে আমরা নিয়ে নিয়েছি। এখানে স্কুটি বুকের জন্য আমাদের রেন্টাল দিতে হলো 400 টাকা পার ডে, আর অয়েল রিফিলটা আমাদের নিজেদেরকে করে নিতে হবে। অয়েল রিফিল করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। রাস্তায় আমরা কোথাও ব্রেকফাস্টটা করে নেব। আর এই দুধসাগর ট্রিপটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে পুরো যাওয়াটা, ওখানকার ভিউ এবং ফেরা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা জিনিস বলে রাখি, এই দুধসাগর ওয়াটারফল ট্রিপের জন্য প্রি বুকিং আমরা অনলাইনে করে নিয়েছি। তার কারণ হচ্ছে অনলাইনে প্রি বুকিং করলে ওখানে গিয়ে যে লাইনে দাঁড়ানোর ব্যাপারটা সেটা আমাদের থাকে না, অনেকটা সময় বেঁচে যাচ্ছে। সেই কারণে আমরা অনলাইনে প্রি বুকিং করে নিয়েছি। এখন এই পালোলেম বিচের হোটেল থেকে আমরা যাব হচ্ছে কোলেম অবধি। কোলেম অবধি আমরা আমাদের নিজেদের স্কুটিতে যাব। কোলেমে গিয়ে আমরা আমাদের স্কুটিটাকে পার্ক করে ওখান থেকে আমরা জিপ সাফারি করে দুধসাগর অবধি যাব। আর যেই জিপ সাফারির বুকিংটাই আমরা অলরেডি করে নিয়েছি। টোটাল পুরো প্রসিডিওরটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর অন্য একটা ভিডিও করে আমি দেখিয়ে দেবো কিভাবে আমরা এই অনলাইন প্রি বুকিংটা করেছি এবং কিভাবে খুব কম খরচে আমরা এই পুরো দুধসাগর ট্রিপটা কমপ্লিট করলাম। তাহলে চলো আজকে দুধসাগর ট্রিপ স্টার্ট করা যাক। অয়েল রিফিল করানোর জন্য সৌভিক ওইদিকে অয়েল রিফিল করাচ্ছে। আর আমাদের হোটেল থেকে মানে আমাদের পালোলেমের হোটেল থেকে কোলেম অবধি আমরা নিজেদের স্কুটিতে যাচ্ছি। এটার গুগলে ডিস্টেন্স দেখাচ্ছে 62 কিলোমিটার, মানে আমাদের প্রায় অনেকটা রাস্তা বাই রোড কোলেম অবধি পৌঁছাবো। তারপর কোলেম অবধি পৌঁছানোর পর আমরা ওখান থেকে জিপ সাফারি করে দুধসাগর অবধি যাব। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভীষণ এক্সাইটেড, ভীষণ মজা হচ্ছে, পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো। চলে এসেছি। আমাদের মোটামুটি আসতে এখন বাজে হচ্ছে 12টা, মানে আমাদের আসতে প্রায় 2.5 ঘন্টার কাছাকাছি টাইম লাগলো। তো আমরা একটু ধীরে সুস্থে চালিয়ে এসেছি। রাস্তাটা অনেকটাই প্রায় 60-62 কিলোমিটার মতো, কিন্তু যেহেতু রাস্তা খুব ভালো তাই আমাদের আসতে কোনো রকম অসুবিধা হয়নি। আমরা আজকে হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোইনি, আমরা ভেবেছিলাম যে আমরা রাস্তাতে ব্রেকফাস্ট করে নেব। এখানে আমাদের বুকিং ছিল 11টা থেকে 12টা। এবার আমরা ভাবছিলাম যে হয়তো লেট হয়ে যেতে পারে, কারণ জিপ ধরার একটা ব্যাপার থাকে, পাবো কি পাবো না সেই ভয়ে আমরা রাস্তাতেও ব্রেকফাস্ট করিনি। এই কারণে টিকিট কাউন্টারের পাশে আমরা একটা রেস্টুরেন্ট থেকে একেবারে লাঞ্চ করে নিচ্ছি, কারণ একবার জিপে উঠে ওখানে চলে গেলে আসা যাওয়া নিয়ে মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা টাইম লাগবে।
এবার ওই 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আমরা ওখানে কোনো রকম খাবার কিছু পাবো না, সেই কারণে আমরা আগে একটা ছোট রেস্টুরেন্ট থেকে আমরা এখানে চিকেন থালি অর্ডার করেছি, সেটা আমরা খেয়ে নিচ্ছি যাতে পরে কোনো প্রবলেম না হয়। এখানে আমরা 2টো চিকেন থালি নিয়েছি, এর মধ্যে দিয়েছে গোয়ান রাইস, চিকেন, গ্রিন স্যালাড, কার্ড, একটা বয়েলড এগ আর 2টো পরোটা। আমরা লাঞ্চ করে নিয়েছি। এবার সৌভিক গেছে টিকিট কাউন্টারে। আমরা যে অনলাইনে প্রি বুকিং করে নিয়েছিলাম তার জন্য আমাদের পার হেড 10 রুপিস, মানে দুজনকে 20 রুপিস দিয়ে আমাদের অনলাইন বুকিংটা করে নিতে হয়েছে। এবার বাদবাকি যা পেমেন্ট আছে সেটা এই টিকিট কাউন্টার থেকে এখন করে নিতে হচ্ছে। সৌভিক টিকিট কাউন্টারে আছে। আর এই সময় যেহেতু ভিড় খুব কম, সেই কারণে এখন লাইন দেওয়ার একদমই ব্যাপার নেই, বেশ ফাঁকা ফাঁকা আছে এবং আসলেই জিপটা সাথে সাথে পাওয়া যাচ্ছে। কিন্তু ভিড়ের টাইমে, মানে যখন নভেম্বর ডিসেম্বর এই মান্থগুলোতে প্রচুর লাইন হয়, এমনও শোনা যায় যে 3 থেকে 4 ঘন্টা লাইন দিয়ে তারপর টিকিট পাওয়া যায়। সেই জন্য প্রি বুকিং করে নেওয়াটাই সবচেয়ে ভালো। আমরা অনলাইন বুকিং করেছিলাম www.dudhsagarjeeps.com এই ওয়েবসাইট থেকে। অনলাইন বুকিংয়ের জন্য পার অ্যাডাল্ট পার হেড চার্জ লাগে 10 টাকা, সেই হিসেবে আমাদের অনলাইন বুকিংয়ের চার্জ লেগেছে 20 রুপিস। আর এখানে কাউন্টারে এসে বাদবাকি টাকা আমাদের পে করতে হচ্ছে। সেখানে জিপের জন্য আমাদের দিতে হচ্ছে পার হেড 500, আর ফরেস্ট ডিপার্টমেন্টের এন্ট্রি ফিজ হচ্ছে 100 রুপিস পার হেড, আর লাইফ জ্যাকেটের রেন্টাল হচ্ছে 40 রুপিস পার হেড। এভাবে একজন অ্যাডাল্টের জন্য পুরো লাগছে হচ্ছে 640 দিলেই একজন অ্যাডাল্টের ফুল টিকিট হয়ে যাচ্ছে। আমরা জিপে উঠে পড়েছি। এই রাস্তাটা ভীষণ চড়াই উতরাই, আর এখানে একমাত্র যাওয়ার উপায় হচ্ছে এই জিপ ছাড়া যাওয়া যায় না। আর এখানে দুধসাগর অবধি যেতে আমাদের লাগবে 45 মিনিট, ওখানে থাকবো আমরা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা, মানে 1.5 ঘন্টার অতিরিক্ত থাকলে কিন্তু এক্সট্রা চার্জেস পে করতে হয়। তাহলে যাওয়া আসা নিয়ে আর থাকা নিয়ে মোট লাগবে হচ্ছে 3 ঘন্টা, তাই তো? 3 ঘন্টা। ডিপার্টমেন্টের এন্ট্রি পয়েন্ট, এখানে পার হেড এন্ট্রি ফিজ হচ্ছে 100 টাকা করে, তাই আমাদের দুজনের জন্য 200 টাকা এখানে দিয়ে তারপর ঢুকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিক ফ্রি জোন। ওখানে ভিতরে এখানে চেকপোস্টে আগে জেনে নিচ্ছে প্লাস্টিক বটল কটা আছে, কারণ কি ফেরার সময় ওরা কাউন্ট করে নেবে যে কটা প্লাস্টিক বটল আমরা নিয়ে গেছিলাম, ওখানে যাতে থ্রো না করে ওরা এখানে আমরা যাতে বাইরে ওটাকে নিয়ে আসছি, ওখানে প্লাস্টিক ফেলা যাবে। হ্যাঁ, মানে ওই জায়গাটা একদম প্লাস্টিক ফ্রি জোন হওয়ার জন্য ঢোকার আগে কটা প্লাস্টিকের বোতল আছে জেনে নিচ্ছি, আবার বেরোনোর সময় সেটা চেক করে নেবে যাতে কেউ ওখানে না ফেলতে পারে। মানে এটা খুব ভালো একটা সাইন, এত সুন্দর একটা জায়গাকে প্লাস্টিক ফ্রি রাখার জন্য। আমার তো খুব ভালো লাগলো, এটা মেনে চলা উচিত এবং এই জিনিসটা খুব কেয়ারফুলি দেখা উচিত। যে জায়গাটা খুব সুন্দর আমরা ঘুরতে যাচ্ছি, সেই প্রাকৃতিক সৌন্দর্যটাকে বজায় রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেক টুরিস্টেরই। সেই কারণে আমার মনে হয় এটাকে কোনো রকম রুল না করে এটা প্রত্যেকটা টুরিস্টের নিজেরই দায়িত্ব যে এই জিনিসটা ভালোভাবে মেনটেন করা। সেই হিসেবে রুলটা আমার খুব ভালো লেগেছে। ওয়াটারফলের ডিস্টেন্স হচ্ছে 17 থেকে 18 কিলোমিটার। আর আমরা ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যাচ্ছি। এটাই কিন্তু দুধসাগরে যাওয়ার একমাত্র রাস্তা। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট পর্বতের পার, মানে আমরা ওয়েস্টার্ন ঘাট পর্বতের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন তো এখান থেকে খুব ভালোভাবেই যাওয়া যাচ্ছে, কিন্তু জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাস এই রাস্তাটা বন্ধ থাকে হেভি রেনফল হওয়ার জন্য। তখন এই দুধসাগর ওয়াটারফল যাওয়ার রাস্তাটা পুরোপুরি বন্ধ থাকে। আবার
জিপ থেকে নামলাম। এখানে বেশ খানিকটা রাস্তা, আমাদের মোটামুটি 10 মিনিট মতো আমাদের হেঁটে দুধসাগর অবধি যেতে হবে। আর এই আমাদেরকে আমরা নেমেছি এখন হচ্ছে 1:45 বাজে, আমাদের 3:15-র মধ্যে আবার এখানে ব্যাক করতে হবে। এবার তার থেকে বেশি টাইম হয়ে গেলে কিন্তু আমাদের এক্সট্রা চার্জেস পে করতে হবে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। মোটামুটি 10 মিনিট মতো লাগবে। এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। আমরা চলে এসেছি দুধসাগর ওয়াটারফল। আর উপরে যে রেল লাইনটা দেখা যাচ্ছে ওখান থেকে ট্রেন যাচ্ছিল। চলো যাওয়া যাক। জিপ সাফারি করে আমরা আবার চলে এসেছি যেখান থেকে আমরা জিপে উঠেছিলাম, সেই স্পটে এখন চলে এসেছি। আর এখানে আমাদের স্কুটিটা পার্ক করা ছিল, সৌভিক সেটা নিয়ে আসতে গেছে। এখানকে পার্কিং চার্জ লাগলো 50 রুপিস। আর আজকের এক্সপিরিয়েন্স সম্পর্কে দুটো জিনিস শেয়ার করব। এক নম্বর হচ্ছে টাইমিং। এখানে জিপ যখন আমাদের ওখানে ছেড়ে দিল তখন ছিল 1:45, 3:15-র মধ্যে আমাদের ব্যাক করতে বলা হয়। আর 3:15 থেকে বেশি হলে এক্সট্রা চার্জেস পে করতে হতো, সেই কারণে আমরা সব 3:15-তে ব্যাক করি। এই টাইমটা আমার মনে হয় 1.5 ঘন্টার থেকে একটু বাড়ালে ভালো হয়, কারণ ওই যে রাস্তাটা ট্রেকিং করে যেতে হয় সেই রাস্তাটা মোটামুটি একটু চড়াই উতরাই, আসতে যেতে প্রায় 15 মিনিট মতো টাইম লেগে যায়। এছাড়া ড্রেস চেঞ্জের ব্যাপার থাকে, সেটাতেও মোটামুটি 15 মিনিট মতো টাইম লেগে যায়। তাই আমাদের হাতে থাকছে 1 ঘন্টা মতো ওখানে এনজয় করার জন্য। আমার মনে হয় এই টাইমটা আরেকটু বাড়ালে ভালো হয়, কারণ যখন তোমরা ওই পুলের কাছে যাবে এতটাই ভালো লাগবে যে 1 ঘন্টায় ব্যাক করতে ইচ্ছা করবে না। ওই টাইমটা একটু বাড়ালে খুব ভালো হয়। ওর থেকে বেশি থাকতে গেলে তোমাকে এক্সট্রা চার্জ পে করতে হবে। আর যেহেতু আমরা শেয়ার কারে গেছিলাম, তাই আমার একার ইচ্ছার ওপর কিছু ডিপেন্ড করে না, সবার সাথে আলোচনা করে এটা ডিসাইড করতে হয়। আর সেকেন্ড জিনিস যেটা বলবো সেটা হচ্ছে ওই পুলের ডেপথটা
আর্দ্রতা অনেকটা বেশি, সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লাইফ জ্যাকেটটা কম্পালসারি করে দিয়েছে, কারণ এর আগে এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা যাতে ফার্দার না হয় সেই কারণে লাইফ জ্যাকেট এখানে কম্পালসারি করে দিয়েছে। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। এখন 4:30 বাজছে, আশা করি আমরা 6:30টার মধ্যে হোটেলে পৌঁছে যাব।